আমি এখন ফ্যানটার খুলতেছি, নবটা খুললাম, মুভিয়ার নব। মূলত ফ্যানটা জ্যাম হয়ে গেছে। এটা জ্যাম হওয়ার কারণ হচ্ছে শেপ আর বুশ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ ময়লা পড়লে শেপ বুশের নিফিলটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কোনো এক সময় ফ্যানটা জাম হয়ে যায়, যার ফলে ফ্যান আর কখনো ঘুরতে চায় না, গুম গুম করে শব্দ হয়। এতে বুঝবেন আপনি ফ্যানের শেপ বুশ জ্যাম হয়ে গেছে। মুভিয়ারটা খুব শক্ত করে লাগানো, মুভিয়ারটা খুলতে পারতেছিলাম না কারণ একটা নাটের থ্রেড নষ্ট। আমার ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন, আমার বিশ্বাস একটি কাজ করার জন্য আপনারা 100% পারফেক্ট কাজ করতে পারবেন আর যোগ্য হয়ে যাবেন। কারণ আমি ডিটেলসগুলো দেখানোর চেষ্টা করি। আমি সেই নাটটা খুলেছি, খুব কষ্ট করে WD-40 মেরে নাটটা খুলেছি। এদিকে আবার মুভিয়ারটাও নষ্ট হয়ে গেছে, মুভিয়ারটা ঠিক করবো, দেখাবো। মুভিয়ারটা নষ্ট হয়ে গেছে, মুভিয়ারে বল পড়ে গেছে, মুভিটা ঠিক করে দেব। তার আগে আগে মোটরটা কাজ করতে হবে। মোটর কাজ করার সময় একটা জিনিস সতর্ক থাকতে হবে, রোটার, ম্যাগনেট এবং লিডগুলো কখনো যেন সতর্কতার সাথে কাজ করতে হবে। বিশেষ করে লিড নষ্ট হয়ে যায়, এখানে লিড ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কোনো রকম টাচ লাগলে লিড নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এইদিকে খেয়াল রাখতে হবে যে লিড নষ্ট না হয়। লিড যদি নষ্ট হয় তাহলে মোটরটাই বাদ হয়ে যাবে, কারণ আপনি তো খুঁজে পাবেন না কোথার থেকে লিড ছিঁড়ছে। আর যদিও পান, হয়তো জয়েন্ট কানেকশন দিতে হবে, আপনি হয়তো সহজে পারবেন কি না, এই আছে বিষয়। সব মিলিয়ে খুঁজে পাওয়াটা আর কি টাফ, যদি এত চিকন এবং সূক্ষ্ম লিড, এটা খুঁজে পাওয়া টাফ। দেখেন আমি WD-40 অয়েল মারছি, মারার পরে শেপ বুশটা ইজি হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারতেছি যে শেপ বুশটা খসখস করে শব্দ হচ্ছে, ভিতরে মেবি কোনো সমস্যা আছে। এবং যখন নিফিলটা নষ্ট হয়ে যায় শেপের থেকে, বুশের থেকে, তখন বোঝা যায় যে যে এটা আসলে চেঞ্জ করা লাগবে, ফিউচার লাগবে। এখন আমি যদি চালাই তাহলে চলবে, কিন্তু এই যে অবস্থা আছে চলবে। এর স্পিড দেখে বোঝা যাবে যে আসলে এটার শেপ বুশ চেঞ্জ করা লাগবে কি লাগবে না। কারণ ফ্যানের যখন শেপ বুশ নষ্ট হয়ে যায়, অর্থাৎ নিফিল নষ্ট হয়ে যায়, তখন চালাইলে স্পিডটা খুব কম থাকে, এদিকে খেয়াল রাখবেন। আবার এই স্পিড কিন্তু কম হয় আবার যে ইসের কারণে, ক্যাপাসিটারের কারণে। ক্যাপাসিটারের মান যখন কমে যায় তখন স্পিড কম হয়ে যায়। আমি যাবতীয় কাজ আপনাদের দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা সম্পূর্ণ কাজ পাই টু পাই করতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন, সেটা আমি করার চেষ্টা করব। দেখেন WD-40 দিচ্ছি আমি, WD-40, WD সবসময় ইউজ করবেন WD-40। WD-40টা অনেক ভালো। অথবা বোস্ট ক্লিনার অয়েল এটাও ব্যবহার করতে পারেন। বোস্ট ক্লিনার অয়েলটা খুব ভালো জিনিস, আমি এটা ব্যবহার করি। হ্যাঁ দেখেন অনেকটা ইজি হয়ে গেছে, কিন্তু আমি এটা ইজি করে আমি লাইন দিয়ে দেখবো যে আসলে এটা কি আসলে সে পাল্টানো লাগবে, বুশ পাল্টানো লাগবে কি লাগবে না। ভিতরের ময়লাটা পরিষ্কার করি আমি। ছোট একটা সুজ নিলাম, ময়লাটা পরিষ্কার করতেছি, ভিতরে যদি ময়লা থেকে থাকে। সুজটা ভেঙে গেল, সরি। অ্যাকচুয়ালি কাজ করার জন্য বেশি জ্ঞানের প্রয়োজন হয় না, একটু বুঝতে পারলেই হচ্ছে। আমি মূলত আমার কাছে সন্দেহ হচ্ছে যে আমার এই লিডটা নষ্ট আছে, শেপ বুশটা নষ্ট আছে। আমি চালাই দেখছি, শেপ বুশটা সমস্যা আছে মনে হচ্ছে। আমি শেপ বুশটা আগে খুলে দেখবো যে আসলে সত্যি সমস্যা আছে কি না। এর জন্য আমি 4টা নাট খুলে নিলাম, বডির 4টে নাট খুলে দেখি। দেখেন শেপের অবস্থা দেখেন, বুশের অবস্থা দেখেন,
শেপটা অলরেডি ব্ল্যাক হয়ে গেছে। এরপর আমি দেখাচ্ছি, একদম সম্পূর্ণ বের করে দেখাবো। দেখেন অবস্থা, দেখেন, দেখছেন শেপটার অবস্থা কি হয়ে গেছে? সেই হোয়াইট নিফিলটা নষ্ট হয়ে গেছে। ওই দেখেন এই দাগ পড়ে চলতো না তা না, চলতো, বাট কিছু সময় পরে আবার যা তা হতো, আবার শব্দ হতে পারতো, জ্যাম হয়ে যেত, এই আর কি নানান সমস্যা এখানে থাকতো, দেখলে মানে বোঝা যেত। এরকম সমস্যা থাকলে স্লিপ করতো, এরকম গু গু করে শব্দ হতো, গরম হতো, এতে করে শেপ বুশ নষ্ট হয়ে আসার সম্ভাবনা থাকে। বুশটা খুলে নিচ্ছি, কারণ বুশটা খোলার দরকার। বুশটা আমি চেঞ্জ করবো, কারণ বুশটা বেশি ভালো নাই। বুশটা খোলার জন্য বুশের বুশ লক স্প্রিং যেটা আছে, বুশ লক স্প্রিংটা খুলতে হবে। তো বুশ লক স্প্রিংটা আমি খুলে ফেলেছি। আমি এখন নতুন করে বুশ লাগাবো, নতুন বুশ লাগাবো এবং নতুন বুশ এবং নতুন শেপ লাগাবো, সেটাও দেখাবো কি করে লাগাতে হয়, কি করে। লক স্প্রিংটা এটা লক স্প্রিং, বুশটাকে চেপে ধরে রাখে। আমি শেপটা খুললাম, শেপটা খুলে এখন শেপটা লাগাবো। এটা হচ্ছে রুটার, এই দেখেন শেপ আনছি। আগেরটা দেখেন, আগেরটা নষ্টটা, যেটা নষ্ট হয়ে গেছে দেখছেন, এই দেখেন এটা দাগ ছিল কিন্তু এটাই দাগ নাই, আর এটা হচ্ছে নতুন, দেখেন। আমি শেপটা লাগাচ্ছি, শেপটা রুটারের ভিতর দিয়ে দিলাম, দেখেন। আমি মাপ দিচ্ছি 1 কোয়ার পরিমাণ, 2 কোয়ার পরিমাণ ঢুকবে ভিতরে, আর ইয়েটা থাকবে হচ্ছে ওই কি বলে মুভিয়ার, মুভিয়ার যে মুভ করে, যে ওই যে এইটা পেঁয়াজটা, ওইটা থাকবে হচ্ছে 1 কোয়ার পর্যন্ত। এটা খেয়াল করবেন, তাহলে ওইটাই একদম আপনার সবগুলো ফিটিংটা ইজিলি হয়ে যাবে। আবার সব ফ্যানের, সব মোটরের ক্ষেত্রে আবার একরকম না। আমি আদারওয়াইজ যে মোটরগুলো আছে সেই মোটরগুলো আমি দেখাই দিব কোনটা কোনটা কিভাবে কাজ করতে হবে। বুশগুলো ভালো মতো নতুন বুশ আমি তারপরেও ক্লিন করে নিচ্ছি, কারণ মনে রাখবেন বুশের মধ্যে যদি কখনো ময়লা থাকে তাহলে সেই বুশের সমস্যা হবে। আমি এখন এই লক স্প্রিংটা খুলতে হবে, কারণ লক স্প্রিং না খুললে হবে না। লক স্প্রিংটা খুলে নিলাম, এখন আমি বুশটা লাগাই দিচ্ছি, এই দেখেন বুশটা লাগাই দিব, কারণ লক স্প্রিংটা একটু ব্যাকা হয়ে গেছে, সোজা করে নিলাম। এখন বুশটা লাগাবো, এই বুশটা লাগাই দিচ্ছি। বুশটা লাগানো হয়ে গেছে, বুশটা লাগানো হয়ে গেছে, লক স্প্রিংটা লাগানো হয়ে গেল। আর বুশ যদি লাগান যখন, লক স্প্রিংয়ের একটা জিনিস মনে রাখবেন, বডি থেকে লক স্প্রিং স্লিপ না করে বা ফেটে না যায়, তাহলে কিন্তু লক স্প্রিং না থাকলে আপনার বুশটা লাগবে না। আর বুশটা যদি ঠিক মতো না লাগে তাহলে কিন্তু ফ্যানটা ঘুরবে না। ক্লিন করে নিলাম, এবং অল্প এবং সামান্য টাকায় আপনি আপনার ব্যক্তিগত ফ্যান আপনি নিজেও ঠিক করে নিতে পারেন। আর যারা আমার এই চ্যানেল দেখে কাজ শিখবেন বা শিখতেছেন এবং নতুন যারা আছেন, তাদের আমি অনুরোধ করব আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল বাটনটা চাপ দিয়ে রাখবেন। লক স্প্রিংটা লাগানো হয়ে গেছে। আমি এখন আমার শেপটা দিয়ে দেখলাম যে সমস্যা ওখানে স্টিল বা স্টিল অর্থাৎ মিডিলে আছে কিনা, সমান আছে কিনা সেটা দেখে নিলাম। আমি এখন আমি এখন ম্যাগনেটিক রোড, হ্যাঁ আমি লিড ম্যাগনেটিক লাগাই দিলাম। আমি ইটা লাগাবো, রোটারটা লাগাই দিব, দিলাম রোটারটা লাগায়।
দিয়ে দেখি আমি মিডিল আছে কিনা, অর্থাৎ রুটারটা ম্যাগনেটের মধ্যে আছে কিনা সেটা খেয়াল রাখতে হবে, যে মধ্যে আছে কিনা। যদি না থাকে তাহলে উঁচু বা বেশি কম উপরে নিচে হয়ে গেলে, যেখানে নিচু হয়ে যাবে সেখানে ওয়াশার দিয়ে নিতে হবে। এখন এটাই কোনো সমস্যা নাই, কাজে আমি কোনো জায়গায় ওয়াশার দিচ্ছি না। ওয়াশারটা দিবেন হচ্ছে ওই যে দেখছেন যে ইয়েটা ওই শেপের ভিতরে যে আমি সাদা অংশটা লাগাই দিলাম, ওর মধ্যে একটা ওয়াশার দিয়ে দিলে হয়ে যায়, ভরে যায়। বডিটা লাগাই আমি চেক দিব যে আমার কাজটা সাকসেস হলো কিনা। লাগাই দিলাম আমি। এখন আমি নাটটা লাগাবো। দেখো আবার এর মধ্যে খেয়াল রাখবেন রোটার এবং রোটার ঠিকমতো ঘুরছে কিনা, রোটার ইজি আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, এদিকে খেয়াল রাখবেন। যদি জ্যাম হয়ে যায়, নাট লাগা একদম ফুল টাইট দিবেন না আগে। যদি জ্যাম হয়ে যায় তাহলে সে প্রসেস আমি দেখাই দিচ্ছি। রোটার শেপের এক পাশে বাড়ি দেবেন, অথবা ম্যাগনেটের এপাশ ওপাশ সমান্তরালভাবে বাড়ি দেবেন আস্তে আস্তে টুকটুক করে, তাহলে এটা রোটার ছেড়ে দেবে। দেখেন ইজি ইজি হয়ে গেছে অনেকটা। এই যে দেখেন লাইন দিছি আমি, দেখেন ক্লিয়ার করতেছি। আমার কিন্তু লাইন দেওয়া আছে, কিন্তু দেখেন বাড়ি দিলাম আমি, দেখেন ক্লিয়ার ইজি একেবারে। এই যে ফুল টাইট দিয়ে দিচ্ছি আমি এখন। প্রতিটা কাজই ফলো করবেন, ভালো করে খেয়াল করে দেখবেন, না টেনে আস্তে আস্তে করে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আশা করি আপনি বুঝতে পারবেন এবং কাজটা করতে পারবেন স্বয়ংসম্পূর্ণভাবে ইনশাআল্লাহ। এখানে আমি আপনাকে প্রথমে বলছিলাম খোলার সময় যে মুভিয়ারটা নষ্ট, মুভিয়ারটার স্প্রিংগুলো পড়ে গেছে এবং স্প্রিং বলও পড়ে গেছে। আমি স্প্রিং বল লাগাচ্ছি নতুন করে, দেখেন এই দেখেন, এই যে স্প্রিং বল লাগাচ্ছি, এই যে স্প্রিং বল লাগাই দিছি আমি। এখন একটা নাট লাগাতে হবে, এবার পাশেও ভাঙ্গা পুরোনো মুভিয়ার। এটা এটা মুভিয়ার ঠিক করা কিন্তু ভেরি সিম্পল। আপনি যদি একটু বোঝেন তাহলে অবশ্যই সম্ভব, না বুঝলে সম্ভব না। একটু বোঝার চেষ্টা করতে হবে। আমি কাজগুলো কি করলাম একটু ফলো করবেন ভালো করে। মুভিয়ারটা লাগাই দিব এখন। একটা জিনিস, মুভিয়ার যখন লাগাবেন তখন মুভিয়ারের মধ্যে অবশ্যই গ্রিজ দিয়ে দেবেন। আমার কাছে গ্রিজ নাই, এই জন্য আমি দিতে পারলাম না। গ্রিজটা থাকলে দিয়ে দিতাম ঠিকই। গ্রিজটা শেষ হয়ে গেছে। মুভিয়ারটা লাগানোর সময় অবশ্যই গ্রিজ দিয়ে দেবেন, তাহলে ইজি হয়ে যাবে। আমি আমি এখন মুভিয়ার স্প্রিং লাগাই দিব। মুভিয়ার স্প্রিংটা লাগালাম, এই যে দেখেন মুভিয়ার স্প্রিং লাগাচ্ছি। মুভিয়ার শিটও বলা হয়, মুভিয়ার প্লেটও বলা হয়, যে যেটা বলে। আরও অনেকে অনেক কথাই বলে, আপনারা যেটা যেভাবে বোঝেন। লাগাই দিলাম এই। কাজ সম্পূর্ণ হয়ে